আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বয়লার বা স্টিম জেনারেটর। আজকে আমরা বয়লার বা স্টিম জেনারেটরের প্রাথমিক কিছু বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। বয়লার কি? বয়লারের প্রকারভেদ বা বয়লার কত ধরনের হয়ে থাকে? বয়লার মাউন্টিংস কি এবং কি কি? বয়লারের প্রয়োগ ক্ষেত্রসমূহ কি কি? খুব সহজভাবে বলতে গেলে আমরা বয়লার বলতে বুঝি নিরাপত্তা ব্যবস্থা সহ যে আবদ্ধ পাত্রের ভিতরে পানি রেখে তাপ প্রয়োগ করে বাষ্প উৎপাদন করা হয় তাকে বয়লার বা স্টিম জেনারেটর বলে। এখন আমরা বয়লারের শ্রেণীবিন্যাস সম্পর্কে জানব। বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিচার করে বয়লারকে বিভিন্ন শ্রেণীতে ভাগ করা যায়। আমরা সেগুলো সম্পর্কে এখন জানার চেষ্টা করব। এখন আমরা স্ক্রিনে একটি ছক দেখতে পাচ্ছি। ছকের ঠিক বাম পাশেই আমরা দেখতে পাচ্ছি যে পানি এবং বাষ্পের সঞ্চালন অনুসারে বয়লারকে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে ন্যাচারাল সার্কুলেশন বয়লার এবং অপরটি হচ্ছে ফোর্সড সার্কুলেশন বয়লার। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন উৎপাদিত স্টিমের চাপ অনুসারে বয়লারকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। যদিও উৎপাদিত স্টিমের চাপ অনুসারে বয়লারকে 5 ভাগে বিভক্ত করা হয়। আমি সেটা আপনাদেরকে একটা চার্টের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। এই 5 ভাগের মধ্যে প্রথম হচ্ছে লো প্রেশার বয়লার, যেটার উৎপাদিত স্টিমের চাপ সাধারণত 8 থেকে 16 কেজি থাকে। মিডিয়াম প্রেশার বয়লার 22 থেকে 40 কেজি। হাই প্রেশার বয়লার 60 থেকে 140 কেজি। সুপার হাই প্রেশার বয়লার 150 থেকে 220 কেজি এবং সুপার ক্রিটিক্যাল প্রেশার বয়লার, যেটা প্রেশার থাকবে 230 কেজির ওপরে। এরপরেই জ্বালানির ধরন অনুসারে বয়লারকে আবার 3 ভাগে বিভক্ত করা হয়েছে। একটা গ্যাস, অয়েল এবং সলিড ফুয়েল। এখানে সলিড ফুয়েল বলতে কাঠ, কয়লা, ঝুট ইত্যাদি জাতীয় ফুয়েল দিয়ে যে সমস্ত বয়লার চালিত হয় সেগুলোকে বোঝানো হয়েছে। এরপরে ফেব্রিকেশনের পদ্ধতি অনুসারেও বয়লারকে 2 ভাগে বিভক্ত করা হয়েছে। 1 প্যাকেজড বয়লার, 2 সাইট অ্যাসেম্বলড বয়লার। এরপরে যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বয়লারের টিউবের মধ্যে পানি এবং উত্তপ্ত গ্যাসের পারস্পরিক অবস্থান অনুসারে বয়লারকে 2 ভাগে বিভক্ত করা হয়। সেটা হচ্ছে ফায়ার টিউব বয়লার এবং ওয়াটার টিউব বয়লার। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে বয়লারের অবস্থান অনুসারে বয়লারের শেলের অক্ষ অনুযায়ী বয়লারকে আবার 2 ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে ভার্টিক্যাল এবং আরেকটা হচ্ছে হরিজন্টাল বয়লার। এ পর্যায়ে আমরা বয়লার মাউন্টিংস এবং বয়লার অ্যাক্সেসরি নিয়ে আলোচনা করব। বয়লার মাউন্টিংস বলতে আমরা বুঝি বয়লারের ওই সকল উপাদান বা যন্ত্র যেগুলো ছাড়া বয়লার চালানো সম্ভব নয়, এবং বয়লার অ্যাক্সেসরি হচ্ছে বয়লারের ওই সকল উপাদান বা যন্ত্র যেগুলো বয়লারের দক্ষতা বৃদ্ধিতে সহায়তা করে। স্ক্রিনে এখন আমরা কয়েকটা বয়লার মাউন্টিংস দেখতে পাচ্ছি। 1 নম্বরে দেখতে পাচ্ছি ওয়াটার লেভেল ইন্ডিকেটরস। বয়লারের পানির লেভেল দেখা যায় বা ফিড ট্যাঙ্কের পানির লেভেল দেখার জন্য যেটা অতীব প্রয়োজনীয়। 2 নম্বরে আমরা দেখতে পাচ্ছি প্রেশার গেজ। বয়লারের প্রেশার বা স্টিমের প্রেশার দেখার জন্য যেটা আমাদের অতীব গুরুত্বপূর্ণ। এরপরে সেফটি ভালভ দেখতে পাচ্ছি, ফিড চেক ভালভ দেখতে পাচ্ছি। এগুলো সবই বয়লার মাউন্টিংস বা বয়লারের অত্যাবশ্যকীয় উপাদান। এখন স্ক্রিনে আমরা 5টি বয়লার অ্যাক্সেসরিজের নাম দেখতে পাচ্ছি। এর মধ্যে দেখতে পাচ্ছি ইকোনোমাইজার, সুপার হিটার, এয়ার প্রিহিটার, স্টিম সেপারেটর এবং শুট ব্লোয়ার। এগুলো সবই বয়লার অ্যাক্সেসরিজ যা বয়লারের দক্ষতা বৃদ্ধিতে ভূমিকা পালন করে। এখন আমরা জানব বয়লারের প্রয়োগ ক্ষেত্রসমূহ। আমরা জানি স্টিম পাওয়ার প্ল্যান্ট, কম্বাইন্ড সাইকেল পাওয়ার প্ল্যান্ট, গ্যাস টারবাইন পাওয়ার প্ল্যান্ট, এছাড়াও বিভিন্ন গার্মেন্টস ইন্ডাস্ট্রি, ওয়াশিং প্ল্যান্ট, ফুড ম্যানুফ্যাকচারিং কোম্পানি সহ বিভিন্ন প্রতিষ্ঠানে বয়লার বা স্টিম জেনারেটর অত্যাবশ্যকীয় ভূমিকা পালন করে। আজকে এ পর্যন্তই। ভবিষ্যতে আরও কিছু তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব সে প্রত্যাশায় আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম।